বাইকের চেন থেকে শব্দ হচ্ছে? কথা দিচ্ছি ভাই, আর হবে না। মাত্র 4 থেকে 5টা টিপস ফলো করলে আপনার বাইকের চেন থেকে আর শব্দ হবে না। সো দেরি না করে এখনই শুরু করা যাক। আসলে বাইক রাইড করার ক্ষেত্রে চেন থেকে শব্দ হওয়ার প্রবলেমটা কিন্তু একটা কমন প্রবলেম। আসলে বাইক রাইড করতে গেলে চেন থেকে অনেক সময় কটকট এক ধরনের সাউন্ড হয়। এই সাউন্ডটা 4টা থেকে 5টা টিপস ফলো করলে এই সাউন্ডটা দূর করা সম্ভব। সো সেই 4 থেকে 5টা টিপস আজ আপনাদের আমি দিব। ফার্স্ট টিপ যেটা, সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং ফার্স্ট টিপটা খুবই ক্ষুদ্র টিপস, কিন্তু সেটার উপকারিতা অনেক। ফার্স্ট টিপটা হচ্ছে, আপনারা জানেন প্রত্যেক চেনে কিন্তু একটা লক থাকে। এই যে লকটা, আমার চেনের লকটা যদি আপনাদের আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে আমার চেনের লকটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে চেন থেকে কটকট আওয়াজ আসলে ফার্স্টে আপনি আপনার বাইকের এই চেন লকটি পরিবর্তন করবেন। তারপর 2 নম্বর যে টিপসটি, সেটা হচ্ছে বাইকের সামনে কিন্তু মানে এখানে চেনের কিন্তু একটা এস পকেট থাকে। মানে চেন এস পকেট কিন্তু 2টা, পিছনের একটা বড় এবং সামনেরটা ছোট। আপনার চেন থেকে ব্যাড সাউন্ড আসলে আপনি ফার্স্টে এই খাপটি খুলবেন, খুলে দেখবেন এখানে একটা এস পকেট আছে। চেন থেকে শব্দ আসলে আপনি এস পকেটটা যেভাবে লাগানো আছে আপনি সেটা খুলে ঠিক উল্টাভাবে সেখানে আবার লাগিয়ে দিবেন, দেখবেন আপনার বাইকের চেন থেকে সাউন্ডটা চলে গেছে। এবার আসি 3 নম্বর টিপসে। আপনি আপনার বাইকের চেন ঠিকমতো অ্যাডজাস্ট না করতে পারলে কিন্তু চেন থেকে শব্দ আসতে পারে। চেন অ্যাডজাস্ট করার সঠিক নিয়ম আমার চ্যানেলে দেওয়া আছে। চেন অ্যাডজাস্ট করার সঠিক নিয়ম না জেনে থাকলে আমার চ্যানেলে এ বিষয় নিয়ে একটা ভিডিও মেক করা আছে, প্রয়োজন হলে ওটা দেখে নিতে পারেন। তারপর চেন অ্যাডজাস্ট করার সময় এখানে যে চিহ্ন আছে, এই চিহ্নটা দেখে আপনারা চেন অ্যাডজাস্ট করবেন। এতে আপনাদের চেন অ্যাডজাস্ট করতে সুবিধা হবে এবং ঠিকমতো চেন অ্যাডজাস্ট করলে আপনার চেন থেকে কটকট আওয়াজ থেকে আপনি বাঁচতে পারবেন না। 4 নম্বরের যে টিপসটি, সেটা হচ্ছে চেনে ঠিকমতো লুব্রিকেশন না করা। আপনি সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার বাইকের চেন যেন শুকিয়ে না যায়। আপনার বাইকের চেন দেখেন, আমার বাইকের চেন কিন্তু এখনও মানে কিছুটা হলেও ভিজা আছে। আপনি চেনটা সবসময় একটু ভিজা অবস্থায় রাখবেন, তার মানে আপনাকে ঠিকমতো লুব্রিকেশন করতে হবে। আবার বেশি মাত্রায় লুব্রিকেশন করবেন না, এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন। তাহলে চেন থেকে কটকট আওয়াজ থেকে বাঁচতে আপনি ঠিকমতো চেনে লুব্রিকেশন করুন। তারপর সবশেষ 5 নম্বর টিপসটি, সেটা হলো চেন এস পকেট সেট। আপনি একজন দক্ষ রাইডার হলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনার বাইকের চেন এস পকেটটি ভালো আছে কিনা। চেন এস পকেট ভালো না থাকলে বাইক রাইড করে বোঝা যায় এবং চেন এস পকেটটি দেখেও অনেক সময় বোঝা যায়। এই দেখেন, এটা হচ্ছে আমার বাইকের চেন এস পকেট। এখন এই দেখেন, এস পকেট থেকে চেন কিন্তু এখানে কিছুটা হলেও ফাঁকা আছে। এখন বাইক রাইড করে ওই জিনিসটা বোঝা যায় এবং যখন চেন এবং এস পকেট 2টা খেয়ে যাবে তখন কিন্তু এই মাছ থেকে হালকা ফাঁকা হয়ে যাবে এবং আপনার বাইকের টপ স্পিড কমে যাবে, মাইলেজ কমে যাবে। এরকম কিছু কিছু ব্যাপার লক্ষ্য করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আপনার বাইকের চেন এস পকেটটি ভালো আছে কিনা। সব জিনিসগুলো মেনটেন করার পর যখন দেখবেন আপনার চেন এস পকেটটি আর ভালো নেই, তখন অবশ্যই আপনাকে চেন এস পকেট সেট পরিবর্তন করতে হবে। তাহলে আপনি স্থায়ীভাবে আপনার চেন থেকে কটকট আওয়াজ থেকে বাঁচতে পারবেন। সো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। থ্যাংক ইউ ফর ওয়াচিং।